মহারাজা তোমারে সেলাম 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 মোরা বাংলা দেশের থেকে এলাম মোরা বাংলা দেশের থেকে সাদা সিধা মাটির মানুষ দেশে দেশে যায় মোরা সাদা সিধা মাটির মানুষ দেশে দেশে যায় মোদের নিজের ভাষা ভিন্ন ভাষা জানা না। নমস্কার, greetings friends. I don't think I want to mention the time of the day specifically, because depending on which part of the world you are seeing this program from, it could be day, night, afternoon, morning, etc. I would rather prefer to take this opportunity to greet you and pray to the Almighty for a genuine well-being of the planet, and hope that without any complaints about the digital platform, we can soon come to the real platform. We can substitute the real and kind of leave aside the virtual stuff. But anyway, today we are here and it's a great privilege. Kobiguru Rabindranath Tagore 160tomo janmo dibosh upolokhe janmo bochor upolokhe Bishwabina Sydney's nibedon ekti Tagore Festival, which is probably the first digital Tagore Festival that has been held anywhere. And today happens to be the very first session of this unique festival. And it is a very fortunate coincidence, especially for us Bengalis, that the same month, Boishak in Bangla and the month of May in English, is the month in which Rabindranath Tagore, who is definitely the greatest Bengali ever born, he was born in Boishak, Modishe Boishak, the most auspicious day for Bengalis. And the individual and the monumental talent who most of us think is the best protege and successor of Rabindranath Tagore, though not typically in literature so much, essentially in films, that is Shotojit Rai. Shotojit Rai was also born in May, on the 2nd of May, that is this very day. And this year, Shotojit Rai completes 100 years. And it's a very special occasion. It's an occasion of pride, honor, and privilege for all of us. And it's an added privilege to present to you the Shotojit Rai Memorial Lecture, which will be delivered by Sri Devaraj Goswami. He himself is an artist of national and international renown, and he's also a part of the Faculty of Fine Arts at the Maharaja Siaji Rao University of Baroda. Devaraj da is an artist by profession and is a ray, and maybe if I should say, a great admirer and an encyclopedia, really, so to speak, on Shotojit Rai and his works. So he'll take us through his own narrative of the visual perspective and the visual influences of Rabindranath on Shotojit Rai, and the general influences of Shotojit Rai as well, that he had kind of been inspired by various sources from various cultures and civilizations. So may I now take the opportunity to invite Devaraj. But just before that, I would like to invite, I must invite Rohini, who is my co-moderator actually. Rohini Rai Chaudhuri is she's a very good friend, a very good colleague, and a very brilliant artist of our times, of our generation. She's the only soprano voice
probably ever in the history of Rabindranath, a very learned and erudite person. And to the connoisseurs of Rabindranath, Rohini needs no introduction. So I'll just ask Rohini to come and join me, and then we'll ask Debarajda to come, and then it'll be the stage will be the stage, so to speak, will be all his. Rohini, can you join us, please? Namaskar. Hello, everybody. Thank you, Shonagda, for your generous words. And I would like to thank Vishwabina Harmony with Tagore, Australia, for including me in this fantastic session. I don't know how eligible I am to be a moderator in this particular session, because my world is all of about music. So is yours, I believe, Shonagda. Absolutely. Absolutely. And this is so into visual arts and so rich in content that the only thing that we can do is to listen to Debarajda. Absolutely. And absolutely. Gain more knowledge. So absolutely. I think that's without, the idea. Yeah. Without much ado, I think let's welcome Debarajda to the session. Yes. Absolutely. Hello, everyone. Hello, welcome. First of all, thank you very much for inviting me for this program. I am thankful to Nilanjana, Shonok and Rohini, all of you. And officially it has been told that I'm going to deliver a lecture on Satyajit Ray, which is beyond my capacity because, oh yes, by the way, I deliver lectures in the university by profession, but otherwise, fundamentally, I consider myself as a storyteller. So should I know you had prepared a set of slides, which itself is very fascinating. So should we begin with the first one? Yeah, or, we can. Or maybe I was just wondering, you are essentially a professor of visual arts. You're a faculty member. Right. How does this Shotrit Rai, Rabindranath, it is more probably a part of your passion, right? More than the curricular teachings of the university. I was fascinated about Satyajit Ray much before I came to the field of art. But the interesting thing that happened is, like, you know, I knew Satyajit Ray in a way when I was not there in the field of art. And once I became an artist, I started reading the art history. I started knowing about the world art. And once again, I started rediscovering Satyajit Ray. I have seen everything. Whatever I'm going to show you here today, Joy Baba Felunath or Sonar Kella or Gupika in Bagabain or Feluda stories, Shonku stories, everything I have I have gone through in a much younger age, but then I didn't have that vision to rediscover them because I didn't knew from where those things are coming. So after a certain stage, when I started, reading the history of art, when I started knowing about the Indian classical art, the art history of Renaissance Italian art, and the other parts of the world, then eventually I rediscovered Satyajit Ray from a different dimension, you know. Right. So it is like two parts. One, I knew one Satyajit Ray, and now I have started, you know, rediscovering him in another way. Right. So it is so I think like it's that. Just a wonderful opportunity to really. It's a privilege to have you with us, and we are really eager to, you know, go with you and try to rediscover Ray for ourselves as well. So should we begin with the first one then? Yes, I think so. Yes, let us. Okay. The title is very interesting. Yeah. Well, interesting. And anyone from Bengali culture is very much familiar with this line, like, you know, Gopherami. Yeah, I made a pun with that. And basically, I have started, you know, chobi, painting visuals through Ray, or I'm rediscovering the world of art through Ray. So that's how this title came into my mind. And so
let's start from the first one. See, the interesting case about Satyajit Ray is fundamentally he was a visual artist, you know. He always wanted to become a commercial artist at one point of his life. And it is very interesting that how he went to Shantiniketan. Basically, it is an untold story. And definitely, if you ask me for the evidence, I may not be able to, you know, provide you that. But the interesting thing is that in the late age, Rabindranath Tagore had a peculiar, you know, practice of, you know, doing planchets. Now, one day, I mean, see, I'm not asking you people to believe my story, but there are some evidences in Ravindra Bhavan. There is a khata of Rabindranath Tagore that he used for the planchet, and some texts are there. So from that, it is revealed that Rabindranath Tagore once called Sukumar Ray. Sukumar Ray was already died then. So Rabindranath Tagore called Sukumar Ray in planchet, and he asked, "What is your wish?" So Sukumar Ray replied, "Amar chele ke apnar Shantiniketane bhorti kore din." That's how Sukumar Ray said in the planchet. And then Rabindranath Tagore informed this to Suprabha Rai, Sukumar Rai's wife. And he said that Sukumar told this in planchet. Then actually, Suprabha took Satyajit and, admitted him in Kala Bhavan, Shantiniketan. I believe that was in 1940. Right? That was in 1940, and Satyajit Ray was very much, very much stubborn about not going to Shantiniketan, because he thought that Shantiniketan is a place where you can learn only Bengal school type of wash painting or something like that. But once he went there and he was taught by Nandalal Bose, Ramkinkar Bej and Vinod Bihari Mukherjee, eventually he came to know that it is something very different from his idea. And later on, he said that this Shantiniketan period of 2 years actually played a major role in his thought process and understanding about art, especially quote-unquote Indian art. So this is a cover of Bonalata Sen, which is a famous book by Jivanananda Das, and a very famous poetry also by Jivanananda Das. So when Satyajit Ray was asked to make a cover for this book, he made an amazing thing. Like, you know, even I realized that much later, the way Jivanananda Das is explaining nature or woman, or the way he is, you know, representing the image of a woman is amazingly very close to the way Rabindranath Tagore is painting. As if Jivanananda Das's poetries are the counterpart of Rabindranath Tagore's painting. Like, if you read Bonalata Sen, and if you go through the description of Bonalata Sen, and the way he has written it, like, Chultar kabekar andhokar bidishar nisha muktar sravastir karukarjo oti dur samudrer por hal bhenge je nabi kharay chedisha sobuj ghasher desh jokhon she choke dekhe daruchini diper bitor temoni dekhechi tare andhokare boleche she etodin kothay chilen pakhir nider moto chokh tule natorer Bonalata Sen. Ei Bonalata Sen ke রবীন্দ্রনাথের ছবিতে খুঁজে পাওয়া যাবে। রবীন্দ্রনাথ বনলতা সেন বলে আঁকেননি, কিন্তু জীবনানন্দ যে যে কোয়ালিটিগুলোর কথা বলেছেন, সেই জিনিসগুলো আশ্চর্যভাবে রবীন্দ্রনাথের ছবির মধ্যে রয়েছে। এবং সত্যজিৎ রায় এই জায়গাটাকে কানেক্ট করেছিলেন, এবং তাকে যখন বলা হলো আপনি জীবনানন্দ দাসের বনলতা সেন বইটার কাভারটা ডিজাইন করুন, সত্যজিৎ রায় কোথাও একটা রবীন্দ্রনাথের ছবির একটা রেফারেন্স টানলেন ওখানে। যেভাবে উনি বনলতা সেনের পোর্ট্রেটটা এঁকে রেখেছেন, তাতে তার লাইনের কোয়ালিটি, তার চোখ, তার নাকের গঠন ইত্যাদি দেখলে বোঝা যায় যে অ্যাট দ্য ব্যাক অফ দ্য মাইন্ড
রবীন্দ্রনাথ টেগোর ইজ ভেরি মাচ দেয়ার। সো দিস ইজ, এবং এই প্রসেসটা খুব ইন্টারেস্টিং যে সত্যজিৎ রায় কি করছেন, অনেকগুলো জিনিসকে একটার সঙ্গে আরেকটা কানেক্ট করে ফেলছেন। এবং পরে আমরা গিয়ে দেখতে পাবো যে জীবনানন্দ, বিভূতিভূষণ, নন্দলাল, রামকিঙ্কর, বিনোদ বিহারী, রবীন্দ্রনাথ সবাই একটা জায়গায় এসে একটা সিনথেসাইজড হয়ে যাচ্ছে। এবং এই এই ব্যাপারটার এটা হচ্ছে তার একটা আর্লি এক্সাম্পল, যখন যখন সত্যজিৎ ফিল্ম তৈরি করা শুরু করেননি, কিন্তু তখন উনি আইডেন্টিফাই করতে আরম্ভ করেছেন যে রবীন্দ্রনাথের সঙ্গে জীবনানন্দের, রবীন্দ্রনাথের ছবি আর জীবনানন্দের টেক্সটটা কিভাবে ম্যাচ করে যাচ্ছে, এই ব্যাপারটা উনি আইডেন্টি, এবং সেখান থেকেই এই কভারটা তৈরি হচ্ছে। ঠিক আছে, তো নেক্সট ছবিতে যাই। একদিন একটা প্রশ্ন করি, দিস ইজ ভেরি ইন্টারেস্টিং, আপনার এই কথাটা আমার খুব মনে ধরলো যে এই যে সিনথেসিসটা বললেন, এন্ড যে কোনো শিল্পীর ক্ষেত্রে দিস সিনথেসিস ইজ আ ভেরি স্পন্টেনিয়াস প্রসেস, রাইট? দিস ইজ নেভার আ কাইন্ড অফ আ ফোর্সড প্রসেস, যে আমি ল্যাজাটা এটা থেকে নেব, মুড়োটা ওর থেকে নেব, অটোমেটিক্যালি দ্য হোল থিং হ্যাপেন্স সাবকনশিয়াসলি। এবং সত্যজিতের ক্ষেত্রেও সেটাই হয়েছে আসলে, রাইট? সেই কারণেই সত্যজিৎ রায় যে আলাদা করে ওর সোর্স গুলো কোথাও বলে গেছেন তা না, এখন আমরা দেখলে বুঝতে পারছি, এখন আমরা একটা ডিস্টেন্স থেকে দেখলে বুঝতে পারছি, এটা কোনো আর্টিস্ট নিজেও রিয়ালাইজ করে না অ্যাকচুয়ালি। অ্যাকচুয়ালি যে কোনো জিনিয়াসের বোধহয় এটাই ক্যারেক্টারিস্টিক ফিচার, ইভেন উইথ রবীন্দ্রনাথ ইউ রিয়েলি ডোন্ট নো ফ্রম ওয়্যার হি হ্যাজ ড্রন ইনফ্লুয়েন্সেস ইন হিজ ওয়ার্কস। So I think that's a similar, that's similar for Satyajit Ray as well. Right. Exactly. The facial features are very strikingly similar. Very striking. And if you go through the paintings of Rabindranath Tagore and parallelly you keep on reading the poetries from Bonolata Sen or Ruposhi Bangla, if you go through the description of the nature of Bengal as written by Jivananda Das, and you just compare it with the drawings of Rabindranath, you will find there are amazing, you know, they're very close to each other somewhere. Right. Amra ki egoi tale next slide e jai amra. Next slide e jai. Right. Ajhe ekta ekta kotha boli, the person who's off screen and who's basically, who I could not convince to come in front in this program at least, is Nilanjana Di, who is the basic, the brain child, brain mother, ki bolbo janina, of Bishwabina, and it is through her efforts that her efforts and ideas that this whole thing is happening. Bishwabina is her brain child. Bishwabina is her brain, she's the brain mother. Yeah. Thank you, Nilanjana Di, for having all of us to get together. Okay, yeah, exactly. Nilanjana na thakle ajke amra ekhane ek jaygay ashte ekdom ekdom. তো এইটা এইবারে আমরা চলে যাচ্ছি হচ্ছে পথের পাঁচালী এবং সহজ পাঠ, এই দুটোর মধ্যে যে কানেকশনটা রয়েছে সেই জায়গাটাতে। এইটা নিয়ে বলার আগে যেটা আমার বলা দরকার সেটা হচ্ছে যে 1949 দ্য ফেমাস ফিল্ম মেকার জাঁ রেনোয়া, হি কেম টু ক্যালকাটা ফর location hunting for his film called The River. So when Jaan Renoir came to Calcutta, definitely Satyajit Ray went and met him, and then whenever Satyajit Ray was free from his office, he used to, you know, join Jaan Renoir, and he used to travel in the rural Bengal where Jaan Renoir was hunting for the locations for his film. And Ray was, you know, very eagerly listening to what Jaan Renoir is talking about, how he is looking at the nature. Now, we all know Jaan Renoir as a world famous filmmaker, a great filmmaker. But that is not the only identity of Jaan Renoir. Jaan Renoir is the son of Pierre Auguste Renoir, who is one of the greatest post-impressionist painters, contemporary to Claude Monet, Edouard Manet, and Edgar Degas. So, whenever Jaan Renoir is looking at the nature, Ray himself has written this, that he could, you know, he could make out that that person is looking at the nature through the eyes of a great painter, because Jaan Renoir learned how to look at the nature from his father. So that was reflected in his visions also. So at that point, Jaan Renoir told
Satyajit Ray that if you really want to make a film, then the language of your film should be an Indian language. You should create an Indian film language for your film. Then only it will be a successful one. Otherwise, it will be another copy of Hollywood or something else. So we all know that in Pather Panchali, the debut film, the first film by Satyajit Ray, he managed to achieve that. He actually created a kind of language, a film language, which is very much an Indian film language. So how that was possible? Because before Ray, this kind of a language was not there. And Ray, although he have seen a lot of films by, you know, important filmmakers, including, you know, De Sica and all, Eisenstein, everyone. But somehow he don't have the first-hand experience of making a film. But he was experienced about painting. He was experienced about art. He was experienced about visual images that was created by the great masters in the Indian art. And those were a very strong reference from for him, actually. And we all know that before making Pather Panchali, Satyajit Ray made an illustration for a book which is called Amatir Bhepu. Amatir Bhepu is a short version of the story Pather Panchali that was mainly for the children. এবং সেই বইটা ইলাস্ট্রেশন করতে গিয়ে প্রথমেই সত্যজিৎ যেটা করেছিলেন সেটা হচ্ছে উনি সহজ পাঠে নন্দলাল বসুর যে সাদা কালোর ব্যবহার ওই সাদা কালোর ব্যবহারটাকে কিন্তু উনি ফিরিয়ে এনেছিলেন এবং সেটা আনার পেছনে ওনার মূল উদ্দেশ্য যেটা ছিল সেটা হচ্ছে যে একটা ছোট বাচ্চা যে সহজ পাঠ দিয়ে শুরু করেছে তার কিন্তু সাবকনশাসে ওই সাদা কালোর একটা ব্যাপার থেকে গেছে এবং সে যখনই অন্য আরেকটা জায়গায় ওই ট্রিটমেন্টটা ওই ব্যাপারটা দেখবে সেটা কোথাও একটা তার মনের মধ্যে তার নিজের ছোটবেলাটা ফিরিয়ে আনবে এবং সে যখন আমাটির ভেঁপু পড়ছে যেখানে আমরা দেখছি যে সেটা অপুর ছোটবেলা সে গ্রামে ঘুরে বেড়াচ্ছে দুর্গা এটা ওটা এবং সেটার সঙ্গে সে ইলাস্ট্রেশনগুলো যখন দেখতে থাকছে সেগুলো তার সাবকনশাসে যখন কাজ করছে তখন তার নিজের ছোটবেলার কথাও মনে পড়ছে মানে সে কোথাও না কোথাও তার নিজের ছোটবেলাটাকেও কানেক্ট করছে তো এই ব্যাপারটা উনি খুব কনসিয়াসলি ব্যবহার করেছিলেন এবং পরে যখন পথের পাঁচালি ছবিটা তৈরি হলো সেখানে আমরা দেখলাম যে সহজ পাঠে নন্দলাল বসুর যে সাদা কালো লিনোকাট তার কিছু কিছু ফ্রেম সত্যজিৎ রায় প্রায় হুবহুই তুলে নিয়ে এসেছেন মানে উনি যখন ফ্রেমটার কথা ভাবছেন সেখানে উনি যেভাবে ক্যামেরাটাকে বসাচ্ছেন বা সেখানে যেভাবে আলোটাকে ব্যবহার করছেন বা সেখানে সাদা কালোর যে ডিস্ট্রিবিউশন সেইটাকে উনি এমনভাবে ব্যবহার করছেন যেটা কিনা ভীষণ রকমের সহজ পাঠের যে নন্দলালের যে ছবি তার ভীষণ কাছাকাছি চলে আসছে এবং এটা একটা খুব ইন্টারেস্টিং সিনথেসিস মানে বিভূতিভূষণ নন্দলাল বসু রবীন্দ্রনাথ সব মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে পথের পাঁচালী ছবিটা আমরা যখন দেখছি তখন সব মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে এবারে আমরা কয়েকটা যদি স্টিল দেখি পথের পাঁচালী তাহলে আমরা ব্যাপারটা বুঝতে পারবো যে নেক্সট ছবিটা যদি যাই হ্যাঁ এই যে একটা সন্ধে নেমে আসছে এবং একটা অদ্ভুত একটা পরিবেশ যেটা নন্দলালের লিনোকাটে আমরা অলরেডি দেখতে পাচ্ছি যে আকাশে আলো এবং সেই আলোর ছায়াটা জলে পড়ছে এবং মাঝখানটা একটা পিচ ব্ল্যাক এই যে সাদা এবং কালো এবং এই যে সিলুয়েট এর যে বিন্যাসটা নন্দলালের লিনোকাটে রয়েছে এই ব্যাপারটা সত্যজিতের ছবিতে কিন্তু আসছে এবং নন্দলালের ছবিতে আবার এই সাদা কালোর বিন্যাসটা কোথা থেকে আসছে সেখানে কিন্তু রবীন্দ্রনাথের আবার একটা জায়গা আছে কারণ উনি যখন প্রকৃতির বর্ণনা দিচ্ছেন তখন উনি ওই অন্ধকার আধার এই কথাটাকে না বলে উনি একটা অদ্ভুত টার্ম ইউজ করছেন সেটা হচ্ছে ছায়া এবং এই ছায়া নিয়ে ওর বলাটার মধ্যে একটা অদ্ভুত ব্যাপার আছে যেটা আমরা নন্দলালের ছবি তো বটেই রবীন্দ্রনাথের ছবি দেখলেও বুঝতে পারি এবং এটা নিয়ে একটা খুব বিখ্যাত গান আছে
সেটা তোমাদের মধ্যে কেউ যদি গেস করতে পারো গানটা আমাকে গেয়ে শোনাও। কে গেস করতে পারছে রোহিণী, এনি আইডিয়া? ছায়া দিয়ে তো আমার একটা একটা গান আই ক্যান ইমিডিয়েটলি রিমেম্বার, উইচ ইজ সং অফ মনসুন, ছায়া ঘনাইছে বনে বনে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। দুলাইন গাও। নিশ্চয়ই। ছায়া ঘনাইছে বনে বনে, গগনে গগনে ডাকে দেয়া, ছায়া ঘনাইছে বনে বনে, কবে নব ঘন বনিশনে গোপনে গোপনে এলি কে ছায়া ঘনাইছে বনে বনে, পুরবে নীরব ইশারাতে একদা নিদ্রাহীন রাতে, পুরবে নীরব ইশারাতে একদা নিদ্রাহীন রাতে, আষাঢ়ের খেয়ালের কোন খেয়া ছায়া ঘনাইছে বনে বনে, গগনে গগনে ডাকে ছায়া ঘনাইছে বনে বনে। গানেই বলা হয়ে গেল সব কথা, এবারে ছবিগুলো দেখবো। নন্দলাল বসুর লিনোকাট, সত্যজিৎ রায়ের পথের পাঁচালী ছবি স্টিল, ছায়া কিভাবে বনে বনে ঘনিয়ে আসে এবং সেটা কি করে ভিজুয়াল আর্টে ট্রান্সফর্মড হয় এবং ভিজুয়াল আর্ট থেকে সেটা কি করে ফিল্মে ট্রান্সফর্মড হয়, এই যে প্রসেসটা, যে রবীন্দ্রনাথ তার লেখা, তার গান, সুর, নন্দলাল বসুর লিনোকাট, ভিজুয়াল আর্ট, স্টিল এবং সেইখান থেকে ফিল্মের ল্যাঙ্গুয়েজ, যেটাকে যা রেনোয়া সত্যজিৎ রায়কে যেটা বলেছিলেন যে তুমি একটা ভারতীয় ফিল্মের ভাষা তৈরি করো, এই হচ্ছে সেই ভারতীয় ভাষাটা তৈরি হচ্ছে ফিল্মের, যেখানে রবীন্দ্রনাথ আছেন, নন্দলাল আছেন, বিনোদ বিহারী আছেন, রামকিঙ্কর আছেন এবং বিভূতিভূষণও আছেন। এই দিস ইজ দ্য ল্যাঙ্গুয়েজ। এবারে এই ইমেজটা যেরকম, এই ইমেজটা হচ্ছে সহজ পাঠে আমরা সবাই জানি যে ওই ঘরে বসে এক মনে পড়া করে এরকম কিছু একটা আছে, হ্যাঁ, এবং আমরা নিচের ইমেজটায় দেখতে পাচ্ছি যে অপু হচ্ছে হরিহরের পাশে বসে প্রদীপ জ্বালিয়ে হাতের লেখা লিখছে স্লেটে, এবং তার যে ভিজুয়াল, তার যে কম্পোজিশন, তার এবং সেটাতে আলো, কালো এবং সাদাকে ব্যবহার করার যে ব্যাপারটা, বোঝা যায় যে সত্যজিৎ রায়ের মাথায় কিন্তু নন্দলাল বসুর ওই লিনোকাটগুলো খুব স্ট্রংলি প্লে করছে। এবারে যেটা প্রথমেই সৌনক বলেছিল আমি সেই পয়েন্টটাতে আরেকবার আসবো, সেটা হচ্ছে যে কোনো গ্রেট আর্টিস্ট, কোনো গ্রেট মাস্টারই কিন্তু কখনো এই জিনিসটা করব বলে করে না, মানে ব্যাপারটা এরকম নয় যে সত্যজিৎ রায় পাশে সহজ পাঠটা রেখে ক্যামেরাটা সেট করছিলেন, ওই ছবিটা ওর মাথায় পাকাপাকিভাবে রয়েছে,
এবং উনি যখন ক্যামেরাটা বসাচ্ছেন, উনি যখন ভিজুয়ালটার কথা ভাবছেন, তখন ওই ছবিটা ওনার অবচেতনে সাবকনশিয়াসেই চলে আসছে এবং সেইখান থেকেই এই মিলটা। মানে এই মিলটা দেখে যদি কেউ ধরে নেন যে সত্যজিৎ রায় সহজ পাঠ বইটা নিয়ে পথের পাঁচালি শুট করতে বসেছিলেন, তাহলে খুব ভুল করা হবে। এই মিলটা আমরা পরে এখন বুঝতে পাচ্ছি, সত্যজিৎ রায় কিন্তু ওইভাবে করেননি কাজটা। নেক্সট ছবিটা যাই, নেক্সট ছবিটা আসতে আসতে একটা জিনিস আমি একটু পড়ে শোনাতে চাই। ইটস অ্যাবাউট বোসেস ইনফ্লুয়েন্স অন রায়। রায় ইজ টকিং অ্যাবাউট দিস টু মারি সিটন, অ্যান্ড আই কোট, বোস টট মি টু ফিল দ্য গ্রোথ অফ ট্রিজ টু কনভে নেচার অ্যান্ড দ্য ক্যারেক্টার অফ লিভিং থিংস। This says a lot. Yeah, exactly. Convey nature. Exactly, exactly. So, basically, you know, whenever Satyajit Ray is, you know, conceiving something visually, somewhere that, you know, that learning process of Shantiniketan, understanding of visual, that, you know, comes into his mind. Although he is making a film, but the language, the visual language, is somewhere connected with the visual art practice that was, you know, done by Nandalal Bose and Ramkinkar and Vinod Bihari, all these masters. So here you can see another image from Sahaj Path. Rege bole dontonno jabo na to kokkhono. So this is the thing that was written by Tagore, and this is the visual. এবং দন্তন্য যে কি করে এরকম একটা গরু না ছাগল, এটা ছাগল, দন্তন্যকে ছাগল। এখানে এখানে একটা ইম্প্রোভাইজেশন রয়েছে, মানে রবীন্দ্রনাথ লিখেছেন রেগে বলে দন্তন্য যাবো না তো কখনো, এবারে নন্দলাল বসু যখন সেটাকে লিনোকাটে ইলাস্ট্রেট করছেন তখন উনি দন্তন্যটাকে ছাগল বানিয়ে দিচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে ওই যে ছাগল নিয়ে যাচ্ছে এবং এই যে পথের পাঁচালিতে আকাশ মেঘলা করে আসছে এবং দুর্গা গরু নিয়ে ফিরে আসছে, এবারে এটা হুবহু তো ফ্রেম টু ফ্রেম মিলছে না, কিন্তু বোঝা যায় যে এই ভিজুয়াল গুলো ইন্ডিয়ান ভিজুয়াল ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে কোথায় ইম্পর্টেন্ট বলে সত্যজিৎ মনে করেছে এবং যে কারণে উনি এই ভিজুয়াল গুলোকে ব্যবহার করছে। নেক্সট ছবিটায় যাব, এটা অপরাজিত ছবির একটা স্টিল, এটা অপরাজিত ছবির একটা স্টিল এবং এখানে দেখা যাচ্ছে যে সর্বজয়া কাশিতে একটা পরিবারে সর্বজয়া তখন রান্নার কাজ করে, হরিহর অলরেডি মারা গেছে। এবং আমি এখানে অ্যাকচুয়ালি এই ছবিটা নিয়ে আমি কিছু কোনো এক্সপ্লেনেশনই যাচ্ছি না, শুধু আমি এইটাই আবার বলতে চাই এবং শুধু আমি এইটুকুই বলতে চাই যে সত্যজিৎ রায় কিন্তু সহজ পাঠ বইটা হাতে নিয়ে শুটিং করতে যাননি, এই ব্যাপারগুলো ওর সাবকনশিয়াসের মধ্যে রয়ে গেছে, এই ভিজুয়াল গুলো ওর মাথার মধ্যে সর্বক্ষণ রয়েছে এবং ওর অবচেতনেই ওই ভিজুয়াল গুলো ওর কাজের মধ্যে বারে বারে ফিরে আসছে এবং সেই কারণেই আমাদের পক্ষেও ব্যাপারটাকে কানেক্ট করাটা অনেক সহজ হয়ে যাচ্ছে। মানে পথের পাঁচালি যে আসলে একটি ভারতীয় ছবি এবং ভীষণ রকম ভাবে যে একটা বাঙালিদের ছবি, সেই ছবিটা আমরা অটোমেটিক্যালি কানেক্ট করে নিচ্ছি। আমরা বুঝতে পারছি না যে সর্বজয়াকে এইভাবে রান্না করতে দেখে আমাদের মনটা হুহু করে উঠছে কেন, আমরা ভালো করে ভেবে দেখবো যে কোথাও একটা আমাদের ব্যাক অফ দ্য মাইন্ড অত সহজ পাঠের সেই ছবি রয়েছে, হাঁক পাড়ে ও ভাত আনো বড় বউ, দ্যাট ওয়াজ দ্য টেক্সট বাই রবীন্দ্রনাথ অ্যান্ড দিস ওয়াজ দ্য ভিজুয়াল বাই নন্দলাল বোস। সো গো টু দ্য নেক্সট ইমেজ। এটা সহজ পাঠের ছবি না, এটা নন্দলাল বসু প্রচুর পোস্ট কার্ডের জন্য ড্রয়িং করতেন, মানে উনি ওর চেনা পরিচিত ছাত্রছাত্রী বন্ধু বান্ধব এদেরকে নানা রকম ড্রয়িং পোস্ট কার্ডে করে পোস্ট করে পাঠাতেন, এটা সেরকম একটা পোস্ট কার্ড ড্রয়িং। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি ওই একটা গরুর গাড়ি চলে যাচ্ছে এবং তার পিছন দিকের একটুখানি জায়গা, তার ভেতরে গুটি সুটি মেরে একটা ফ্যামিলি বসে রয়েছে, তাদের ফেস গুলো শুধু দেখা যাচ্ছে। এটা নন্দলাল বসুর করা একটা ড্রয়িং 1951-এ। আর আমরা পরে যখন পথের পাঁচালির একদম শেষ দৃশ্যে চলে যাচ্ছি, যেখানে
এবং মনে রাখতে হবে যে পথের পাঁচালি উপন্যাসটা যদি আমরা পড়ি, আমরা যদি বিভূতিভূষণের লেখা উপন্যাসটা পড়ি, সেখানে কিন্তু এই ভিজুয়ালটা নেই। কেননা সেখানে ওরা ট্রেনে করে কাশী চলে যায়, যেটা যেটা হচ্ছে আমাটির ভেপু গল্পে এই রেফারেন্সটা পাওয়া যাবে, যে দুর্গা একা দাঁড়িয়ে দেখছে যে ট্রেনটা চলে যাচ্ছে এবং ট্রেনে করে অপু অপু হরিহর সর্বজয়া চলে যাচ্ছে, এবং এটা অপু ট্রেনে বসে ভাবছে যে সে শুধু গ্রাম ছেড়ে চলে যাচ্ছে না, সে তার দিদির সব স্মৃতিকে গ্রামে ফেলে রেখে চিরদিনের মতো চলে যাচ্ছে, এবং সে মনে করছে যে দিদি হয়তো একা দাঁড়িয়ে দেখছে যে এরা আমাকে ফেলে চলে গেল, এই কথাটা অপু ভাবছে। দ্যাট ওয়াজ দ্য স্টোরি ইন পথের পাঁচালি। কিন্তু সত্যজিৎ রায় সেটাকে চেঞ্জ করেন এবং সেখানে আমরা দেখতে পাই একটা গরুর গাড়ি, তার মধ্যে ওই ওরকম ছইয়ের ভেতরে ওরা তিনজন, তার একটা ক্লোজ আপ, এবং ওরা আস্তে আস্তে গ্রাম ছেড়ে কাশিতে চলে যাচ্ছে। এবারে এইটা হচ্ছে সত্যজিৎ রায়ের সেই ভিজুয়াল, আর ওইটা হচ্ছে নন্দলাল বসুর ড্রয়িং। অদ্ভুত কানেকশন এটা, যে কি করে হ্যাভ ব্রট আস টু আ প্লেস হোয়ার ইট ইজ রিয়েলি ডিফিকাল্ট টু টক ফর আ পারসন লাইক মি ইন ফ্যাক্ট। Exactly. And I'm also amazed like how this kind of things happens, you know, like we definitely know that Ray was not at all actually referring to this drawing, but somewhere it comes so close that we can understand basically what was what Nandalal Bose, Ram Kinkar, Vinod Bihari and all these people were doing in the field of visual art. Ray was basically extending that language in filmmaking, right? In filmmaking, so Pather Pachali is a great example for that. Yes, Bose's art, I think Bose's art grew within Rai, yeah, and this is the outcome that we can see, and this exactly. has created such brilliant frames. Exactly. So this unforgettable expression by Kanu Bandhupadhyay and Koruna Bandhupadhyay. Oh definitely. My God. So okay, Nilanjana, this is once again another postcard drawing by Nandalal Bose, and here you can see that Durga is, you know, roaming around the Kashbon. Just before that train comes, train. You know, that iconic sequence. I don't think much needed to explain, because you can see the amazing visual resemblance, like between Nandalal's drawing and Satyajit's film. But this is not the end. This is not the end, in the sense it is not that Ray is only referring, not referring, but only Nandalal is there in his mind. There are many other people, you know, and one of them is definitely Rabindranath himself, Tagore. Mm-hmm. So if you go to the next image, okay, so before that, this is another amazing thing. Suddenly I recognize this, where Horihar is contemplating or thinking something, and this is the famous sculpture by Rada called Thinker. Thinker. And I don't know how this kind of things happened. Whether he was, I don't know whether Ray was really like he was consciously doing it or subconsciously it has come. I definitely, I cannot make a comment on that, but that's how I have seen it, and I'm sharing it with you people, and let's you give your thought on it and just try to understand how these kind of things are happening. In fact, Charlie Chaplin did something kind of similar with this sculpture in The Great Dictator. He just made the thinker. That was a deliberate one. That was an iconic thing, because not only Thinker, there was Venus de Milo also. The actual sculpture don't have hand. Hinkle is added one hand, and she's doing a high Hinkle. This exactly. So anyway, this is basically what I think is, because Ray is very much into the field of art. He's continuously looking at the works of the great masters. That impact is always playing in on the back of his mind, and somewhere they're reflecting into his films and the frames he is choosing, This is one of that. Like, if somebody can connect it with Thinker, fine. If no, then also there is no harm. Yeah. Like,
you can but those things, those small things are there. So go to the next one. Yes, so this is an amazing thing. I always get amazed because this is a drawing of a dancing girl by Rabindranath Tagore. এবং এই ছবিটা দেখলে বোঝা যায় যে মেয়েটি ভিজে চুলে ঘুরে ঘুরে নাচছে এবং এই দুর্গা যখন বৃষ্টিতে ভিজছে এবং ওই ভিজে চুলে ও যখন ঘুরছে আমি যতবারই ওই জায়গাটা আমি যতদিন ছবিটা দেখিনি ততদিন আলাদা কথা আমি এই রবীন্দ্রনাথের ছবিটা দেখবার পর থেকে আমি যখনই ওই ভিজুয়ালটা দেখি আমার মনে হয় যেন রবীন্দ্রনাথের ছবিটাই অ্যানিমেট করছে বেসিক্যালি রবীন্দ্রনাথ যেটা এঁকেছেন যেন সেই ছবিটাই অ্যানিমেট করছে এই মেয়েটি যেন দুর্গা রবীন্দ্রনাথ যেন দুর্গাকে এঁকেছেন কখনো আমরা এটা অদ্ভুত এটা একটা অদ্ভুত মানে আমি এটা দেখার পর থেকে এখন ওই রবীন্দ্রনাথের ছবি দেখলেই আমার মনে হয় যে আরে এটা তো ওই আর পথের পাঁচালী দেখলে মনে হয় রবীন্দ্রনাথের ছবিটা অ্যানিমেট করছে এটা একটা অদ্ভুত অদ্ভুত একটা ব্যাপার এবং এই জিনিসগুলো মানে কিভাবে ওর ছবির মধ্যে এসছে সেটা পয়েন্ট বাই পয়েন্ট ব্যাখ্যা করা সম্ভব নয় বাট ওয়ান থিং উই ক্যান ডেফিনেটলি সে দ্যাট দ্য হিস্ট্রি অফ ওয়ার্ল্ড আর্ট অ্যান্ড দ্য আইকনিক ভিজুয়ালস ওয়্যার অলওয়েজ দেয়ার ইন হিজ মাইন্ড এবং হয়তো কিছুটা ওর অজান্তেই ওর কাজের মধ্যে তার একটা ইম্প্যাক্ট আসছে এবং মানে রবীন্দ্রনাথকে এরকম ভাবেও ট্রেস করা যায় সত্যজিৎ রায়ের কাজের মধ্যে সো মোর ওভার আই ওয়ান্ট টু টেল ইউ দ্যাট ওকে সো নেক্সট ওয়ান হ্যাঁ এইবারে আমরা রবীন্দ্রনাথ থেকে একটু বেরিয়ে এবারে আমরা উপেন্দ্র কিশোরে আসছি এন্ড উই অলসো কাম আউট অফ পথের পাঁচালী ইন ফ্যাক্ট আফটার ইয়েস We also come out from Pather Pachali, and this is that iconic Bhuter Nach situation. Of, yes, so I think we will start with the song because I want to request you to sing the song because there are some descriptions of those ghosts, you know, right. Puja Bhut, Baka Bhut. আমি ভূতের ডেসক্রিপশন থেকেই যাচ্ছি কিম ভূত বাবা ভূত ছানা ভূত হোড়া ভূত বাঘা ভূত আহা ভূত বাহা ভূত কিবা ভূত কিম ভূত কাঁচা ভূত পাকা ভূত সোজা ভূত বাঁকা ভূত আরো হাজার ভূতের রাজার গায়া মোদেরই উপার আরো হাজার ভূতের রাজার গায়া মোদেরই উপর ভূতের রাজা দিল বর জবর জবর তিন বর এক দুই তিন জবর জবর তিন বর এক দুই তিন যা পাই পড়তে খাইতে পারি এক নম্বর যে থাই খুশি যাইতে পারি দুই নম্বর সানি দাপা মাগারে সাজাইতে পারি তিন নম্বর কেমন সুন্দর ভূতের রাজা দিল ভূতের রাজা দিল ভূতের রাজা দিল বর এই গান বলার নয় এটা সবসময় কেমন ঢুকে গেছে সিস্টেমে যেটা খুব ইন্টারেস্টিং ব্যাপার সেটা হচ্ছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী যে গোপী গাইন বাঘা বাইনের যে গল্পটা লিখেছেন সেখানে ভূতের নাচের কোনো ডেসক্রিপশন দেওয়া নেই উপেন্দ্র কিশোর লিখেছেন সে যে কি কারখানা হয়েছিল সেদিন যারা না দেখেছে তারা বুঝতে পারবে না এইরকম একটা বলে উনি ছেড়ে দিয়েছেন এবারে সেই ভূতের নাচের পুরো ব্যাপারটাই তো সত্যজিৎ রায় নিজের কনস্ট্রাক্ট করা উপেন্দ্র কিশোর তার কোনো বর্ণনা দিয়ে যাননি এবারে ভূতের নাচটা সত্যজিৎ রায় কিভাবে দেখাবেন কিভাবে উনি ওটাকে রিপ্রেজেন্ট করবেন যেটা খুব ইন্টারেস্টিং ব্যাপার উনি করলেন সেটা হচ্ছে যে
উনি ভূত জিনিসটার ইন্টারপ্রিটেশনটাকেই পাল্টে দিলেন। হ্যাঁ, ইংরেজিতে তো ভূত হচ্ছে ঘোস্ট আর অতীত হচ্ছে পাস্ট, কিন্তু বাংলায় তো ভূত মানে ভূত আবার অতীত বটে। তো সত্যজিৎ রায় যেটা করলেন সেটা হচ্ছে উনি ভূতের ইন্টারপ্রিটেশনটা চেঞ্জ করে দিলেন, উনি ভূতটাকে ভূত না রেখে পাস্ট করে দিলেন, অতীত করে দিলেন, ইতিহাস করে দিলেন। এবং আমরা দেখতে পেলাম যে ভূতের নাচ বেসিক্যালি যেটা হচ্ছে সেটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়ান হিস্ট্রির ক্লাসিক্যাল পিরিয়ড, মিডিয়েভাল পিরিয়ড, কলোনিয়াল পিরিয়ড, এই সমস্ত পিরিয়ডগুলোকে উনি আলাদা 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 করে রিপ্রেজেন্ট করতে আরম্ভ করলেন। এবং ফাইনালি ফাইনালি গিয়ে উনি একটা অসাধারণ জিনিস করলেন, সেটা হচ্ছে একটা ফ্রেমের মধ্যে চারটে হরাইজেন্টাল ফ্রেম ভাগ করে উনি হিস্ট্রির চারটে আলাদা আলাদা সময়কে একসঙ্গে করে ফেললেন। সো দ্যাট উই ক্যান সি দ্য কমপ্লিট হিস্ট্রি অফ ইন্ডিয়া অফ লাস্ট 5000 ইয়ার্স উইদিন ওয়ান ফ্রেম। একটা ফ্রেমের মধ্যে আমরা ভারতবর্ষের 5000 বছরের ইতিহাসটাকে দেখছি, উইচ ক্যান বি কল্ড মহাভারত, মানে ভারতের 5000 বছরের কনসাইজ হিস্ট্রি, আ ব্রিফ হিস্ট্রি অফ ইন্ডিয়া। এইখানে সত্যজিৎ রায় এবং এইখানে সত্যজিৎ রায় আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার করলেন, সেটা হচ্ছে এই আলাদা আলাদা পিরিয়ড গুলোকে উনি যখন একসঙ্গে একটা ফ্রেমের মধ্যে নিয়ে এলেন তখন উনি কি করলেন, উনি হরাইজেন্টালি ফ্রেমটাকে চারটে ভাগে ভেঙে দিলেন এবং এক একটা স্টেজে এক একটা পিরিয়ডের লোকজনেরা নাচছে, ভূতেরা নাচছে। এইবারে আমরা জানি যে 1940 সালে সত্যজিৎ রায় শান্তিনিকেতনে ভর্তি হন, 41 সালে গরমের ছুটিতে তিনি এবং তার তিন বন্ধু দিনকর কৌশিক, পৃথ্বীশ নিয়োগী এবং মুথুস্বামী, এই চারজনে মিলে ভারতবর্ষের সমস্ত ইম্পর্টেন্ট মন্দিরের স্কাল্পচারগুলো ওরা দেখতে বেরিয়েছিলেন এবং তার মধ্যে ডেফিনেটলি ইলোরা ছিল এবং ইলোরাতে কৈলাস টেম্পল, যে কৈলাস টেম্পল পরে ফিরে আসবে কৈলাসে কেলেঙ্কারিতে। তো সেই কৈলাস টেম্পলে একটা বিখ্যাত প্যানেল আছে, মহাভারত প্যানেল, এবং শুধু কৈলাস টেম্পল বলে নয়, এটা ভারতবর্ষের অনেক টেম্পল স্কাল্পচারেই আমরা দেখতে পাবো যে এইভাবে হরাইজেন্টালি বিভিন্ন পর্বগুলোকে এক একটা স্পেসে ভাগ করে নিয়ে সেগুলোকে একসঙ্গে করে রিলিফে স্কাল্পচার তৈরি করা। এটা শুধু ইলোরায় আছে এমন নয়, আরো সাউথ ইন্ডিয়ার অনেক স্কাল্পচারেও আছে, কিন্তু আমি এখানে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মহাভারতের রিলিফ প্যানেলটা যেটা আছে হচ্ছে কৈলাস টেম্পল ইন ইলোরা। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে এক্স্যাক্টলি ওই হরাইজেন্টাল স্পেসে ভাগ করা এবং মহাভারতের এক একটা পর্ব এক একটা স্পেসের মধ্যে চলছে। সো দ্যাট ওয়েন ইউ আর লুকিং এট দ্য প্যানেল ইউ আর গেটিং আ কমপ্লিট ভিজুয়াল অফ দ্যাট এপিক, গোটা মহাভারতটা একটা প্যানেলের মধ্যে আলাদা আলাদা করে ভরা আছে। এবং সত্য এটা হচ্ছে আমাদের ক্লাসিক্যাল ইন্ডিয়ান স্কাল্পচারের একটা ইউনিক একটা ল্যাঙ্গুয়েজ, এটা আমাদের ইতিহাসে আছে বহু বছর ধরে, আমরা ইনহেরিট করেছি ওই ল্যাঙ্গুয়েজটা, দ্যাট ল্যাঙ্গুয়েজ ইজ আওয়ার, ওটা আমাদের ভিজুয়াল আর্টের ল্যাঙ্গুয়েজ। সত্যজিৎ রায় ওটাকে ফিল্মে ট্রান্সফর্ম করে দিলেন, দেখিয়ে দিলেন যেটা স্কাল্পচারে ছিল সেটাকে আমি আমার ফিল্মে ট্রান্সফর্ম করে দিলাম। সো ইউ ক্যান সি দ্যাট ঘোস্টস ফ্রম ডিফারেন্ট পিরিয়ড লাইক ক্লাসিক্যাল, মিডিয়েভাল, কলোনিয়াল ঘোস্টস ফ্রম ডিফারেন্ট পিরিয়ডস, দে আর ডান্সিং ইন ডিফারেন্ট লেভেলস অ্যান্ড ইউ ক্যান সি এভরি ওয়ান অফ দেম ইন ওয়ান ফ্রেম। And that is coming from that Mahabharata panel from Kailas Temple, Ilora. And ei bhabe uni ei je kothay je uni kibhabe connect kore dicchen ebong amader Indian art er je language je hajar hajar bochorer je heritage jeta amra mane amader amra shoubhaggoban je seta amra jonmogoto bhabe peyechi uttoradhikari hisebe, kintu sei ta ke ami ajker shomoye dariye kibhabe আজকে সময়ের কনটেক্সটে আমি কিভাবে সেটাকে ব্যবহার করব, সেটাই হচ্ছে একজন জিনিয়াস হচ্ছে সেই, আজকে সময় দাঁড়িয়ে সেটাকে রিকনটেক্সচুয়ালাইজ করে আমাকে দেখিয়ে দেবে। সো দিস ইজ ওয়ান অফ দ্য এক্সাম্পল অফ দ্যাট, দ্যাটস হোয়াই আই এম শোয়িং অ্যাকচুয়ালি দিস ভিজুয়াল, লাইক হাউ
classical Indian sculpture and the language has been transformed into film by Ray. That's why Ray is Ray, and he is the pioneer in creating quote unquote Indian language of filmmaking. Exactly. So that is the point I wanted to prove actually through this slide. So we can go to the next one. And this painting is very much known to all the Feluda lovers, because you can see this painting on the background of Feluda's drawing room. And this is called Krishna Balaram by Jamini Roy. And the reason behind, you know, using this painting in the drawing room of Feluda is basically representing the chemistry between two brothers. Here it is Krishna and Balaram, but there it is Feluda and Topshe. So it is actually a story about the chemistry between two brothers. And you can see two peacocks, duto moyur ache dudike. আমরা যারা সোনার কেল্লা ছবিটা দেখেছি আমরা সবাই জানি যে ময়ূর একটা খুব ইম্পর্টেন্ট কম্পোনেন্ট ছবির মধ্যে। হ্যাঁ, সেই দুষ্টু লোকটা যে ময়ূর দেখলে ভয় পায়, যে উট দেখলে ভয় পায়, ডাক্তার হাজরা, এবং ময়ূরের প্রতি মুকুলের একটা আলাদা ফ্যাসিনেশন ছিল। তো এখানেও আমরা দেখতে পাচ্ছি দুটো ময়ূর আছে, কিন্তু তো দ্য ইন্টারেস্টিং থিং ইজ দ্যাট যে এই ছবিটা কিন্তু অ্যাকচুয়ালি ফেলুদার বাড়িতে নেই, এই ছবিটা ফেলুদার ব্যাকগ্রাউন্ডে নেই। তার কারণটা হচ্ছে, আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে যামিনী রায়ের অরিজিনাল কাজটা। সত্যজিৎ রায় চেয়েছিলেন এই ছবিটা ফেলুদার ব্যাকগ্রাউন্ডে রাখতে, কিন্তু ওই সাইজের প্রিন্ট তখন পাওয়া যাচ্ছিল না অত বড়। তো তখন সত্যজিৎ রায় যেটা করলেন সেটা হচ্ছে উনি ছবিটা এঁকে নিলেন, নিজেই এঁকে নিলেন। কিন্তু উনি যখন এঁকে নিলেন তখন ওই ছবিটার মধ্যে উনি একটা খুব সূক্ষ্ম একটা পরিবর্তন ঘটিয়ে দিলেন। সেই পরিবর্তনটা কি, যে ফেলুদার ঘরে যেটা ঝুলছে এটা তো কৃষ্ণ বলরাম হলেও অ্যাকচুয়ালি ফেলুদা তোপসে, আর ফেলুদার প্রফেশনটা হচ্ছে গোয়েন্দাগিরি, ফেলুদা ডিটেকটিভ। তো যামিনী রায়ের ছবিটা আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখবো যামিনী রায়ের ছবিতে কৃষ্ণ আর বলরাম দুজনের কারো চোখে মনি নেই, মনি নেই, রাইট? যেহেতু এরা গোয়েন্দা, এরা তো চোখ গুঁজে থাকতে পারে না, তো সত্যজিৎ রায় করলেন কি, যে এইটা হচ্ছে সত্যজিৎ রায়ের আঁকা ছবিটা, যেখানে আমরা দেখতে পাবো যে সবই এক কিন্তু চোখের মনি আছে, বাকিটা উনি জানেন। মাথাগুলো যদি নিলাম করা যেত বড় ভালো হতো। এবং আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই ছবির নিচে লেখা রয়েছে মানিকী রায়, এই নামে ছবিটাতে সই করেছিলেন সত্যজিৎ রায়। হ্যাঁ, মানে যামিনী রায় তো নয় এটা, এটা মানিকী রায়, উনি মানিক থেকে ওটাকে একটা হস্যই দিয়ে মানিকী করে দিয়েছিলেন, এবং ছবিটাতে উনি সই করেছিলেন হচ্ছে মানিকী রায়, মানে এটা মানিকের আঁকা যামিনী রায়। ঠিক আছে, তো এই হচ্ছে যামিনী রায়ের রিইন্টারপ্রিটেশন এবং তার সঙ্গে ফেলুদার কানেকশন, মানে ফেলুদার পিছনে কেন এই ছবিটা চলে তার কারণটা হচ্ছে এইটা। So by the time we change the slides, I think I'll also change my headphone. This is rather painstaking. Yeah, next slide. Let's go. So now we are straight away shifting to Athens from Kolkata. This is a very famous painting by Raphael. This is called The School of Athens. And this painting is very important in many ways, because if you remember the last film by Ray, Aguntuk, you must be remembering that there was a session about Bangali Radda. Yeah. And where Manmohan Mitra, the main protagonist, who is actually speaking for Ray, and he is saying that Greece gymnasium bole ekta jayga chilo ebong sekhane art science ittadi niye alochona hoto ebong sekhane uni bolchen je setao ek rokomer adda kintu adda but at the highest level
highest level. No gossip. Exactly. At the highest level. So, এই যে ব্যাপারটা এটা সত্যজিতের মাথায় খুব স্ট্রংলি একটা বহু বছর ধরেই ছিল এবং নেক্সট স্লাইডটাতে যাব যেখানে আমরা এর একটু ডিটেল দেখব একদম সেন্টারটা হ্যাঁ এই হচ্ছেন মূল কেন্দ্রবিন্দু আমরা দুজনকে দেখতে পাচ্ছি প্লেটো এবং অ্যারিস্টটল এবং এই এই কমলা রঙের চাদর গায়ে দিয়ে যে ভদ্রলোক ইনি হচ্ছেন প্লেটো আর ডান দিকে হচ্ছেন অ্যারিস্টটল এবং লোকে বলে নাকি যে রাফায়েল অ্যাকচুয়ালি প্লেটোকে এঁকেছিলেন লিওনার্দো দা ভিঞ্চিকে মডেল করে আর অ্যারিস্টটলকে এঁকেছিলেন মাইকেল অ্যাঞ্জেলোকে মডেল করে মানে অ্যাকচুয়ালি এটা লিওনার্দো আর মাইকেল অ্যাঞ্জেলো এর লিওনার্দো হতে পারে কারণ লিওনার্দোর পোর্ট্রেটের সঙ্গে যথেষ্ট মেলে প্লেটোর পোর্ট্রেটটা কিন্তু আমি যেটা এখানে বলতে চাই মানে যে কারণে আমি ছবিটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে প্লেটো কিভাবে কাঁধে চাদরটা নিয়ে আছেন সেটা একটুখানি আমাদের লক্ষ্য করতে হবে যে কাঁধ চাদরটা পিঠের পিছন দিক দিয়ে ঘুরে এসে তার বাঁদিকের কাঁধ দিয়ে নেমে এসেছে এইভাবে প্লেটো চাদরটা এই যে প্লেটো এই যে চাদরটা নিয়ে আছেন এবং তার যে ফোল্ড গুলো এটা আমরা মোটামুটি দেখতে পাচ্ছি এটা একটা যখনই গ্রিক ফিলোসফার বা এই ধরনের কোনো ক্যারেক্টারকে পেইন্ট করা হয়েছে রেনেসাঁ পিরিয়ডে তখন এই ব্যাপারটা মোটামুটি ফলো করা হয়েছে এইটা একটা আইকনিক ইমেজ তার রাফায়েল স্কুল অফ এথেন্স এইবারে আমরা চলে যাব আবার সোনার কেল্লাতে নেক্সট স্লাইডে চাদরটা এরকম ভাবে নিয়েছেন কেন মানে এরকম ভাবে কি বাঙালিরা চাদর নেয় দেখেছেন কেউ সিধুজাটা হঠাৎ চাদরটা এবং আমরা খেয়াল করলে দেখবো যে সিধুজাটা চশমাটা ধরার সঙ্গে উনি চাদরটা ধরে আছেন ওইখানে যাতে ওই ফোল্ডটা ক্রিয়েট হয় এবং সিধুজাটা যখন এইভাবে দাঁড়িয়ে যখন উনি কথা এবারে আমরা সিধুজাটার কথাগুলো ভাবব আমি অনেক কিছু করলেই অনেকের পসার থাকতো না ফেলু তাই আমি কিছুই করিনি শুধু মনের জানলা খুলে দিয়ে বসে আছি যাতে বাইরে থেকে আলো আর বাতাস এসে মনটাকে তাজা রাখে তুমি গোয়েন্দাগিরি করছো মানুষের অন্ধকার দিকটা নিয়ে তোমার কারবার তাই বলে নিজের মনটাকে অন্ধকার হতে দিও না ফেলু হতে দিও না এর সঙ্গে গল্পের কি সম্পর্ক এই কথাটা না বললে কি সোনার কেল্লার গল্পটায় কোনো ক্ষতি হতো কিচ্ছু হতো না কিন্তু সিধুজাটা এইভাবে চাদরটাকে ধরে অ্যাপিয়ার করছেন এবং এই কথাগুলো ফেলুকে বলছেন হোয়াট ডাজ ইট মিন সিধুজাটাকে এস্টাবলিশ করবে সিধুজাটা পুরো সোনার কেল্লা ফিল্মের মধ্যে সিধুজাটার অ্যাপিয়ারেন্স বোধ হয় 2.5 মিনিট না 3 মিনিট মতো হ্যাঁ হ্যাঁ রাইট তার মধ্যে ওই ক্যারেক্টারটাকে এস্টাবলিশ করে দিতে হবে যে হু ইজ দিস সিধুজাটা ইফ ফেলু ইজ অ্যারিস্টটল দেন সিধুজাটা ইজ প্লেটো সিধুজাটা ইজ ফ্রেন্ড গাইড এন্ড ফিলোসফার সিধুজাটা ইজ ফান্ডামেন্টালি আ ফিলোসফার সিধুজাটা আজকাল আমরা দেখতে পাই ফেসবুকে যে সিধুজাটা সব জানে গুগল হেনা তেনা আরে গুগল তোমাকে ইনফরমেশন দিচ্ছে ইনফরমেশন আর নলেজ এক জিনিস নয় সিধুজাটা হচ্ছেন ফিলোসফার এবং এখানে সত্যজিৎ রায় ইনডাইরেক্টলি আমাদের বলে দিচ্ছেন যে ভাবো ওই প্লেটোর কথা ভাবো ওই গ্রিক জিমনেশিয়ামের কথা ভাবো সিধুজাটা সেই লেগাসিটাকে টেনে নিয়ে যাচ্ছেন আর আর এছাড়া আর কিছু বলার নেই আমি মানে এটাকে বলি সিধুজাটা চাদরের ভাঁজ সিধুজাটা খামোকা হঠাৎ চাদরটা এইরকম ভাবে নিতে গেলেন কেন এবং ছবিটা এরপরে দেখতে হবে তোমাদের যে সিধুজাটা উঠে দাঁড়ালেন চোখ থেকে চশমাটা খুলে চাদরটাকে ধরলেন ওইভাবে এবং আমার মনে হয় এটা ডেলিভারেট এটা সত্যজিৎ রায় ওনাকে করতে বলেছিলেন যে ইউ শুড মানে ইট শুড লুক লাইক দিস এই হলো গিয়ে সিধুজাটা হয়ে গেল সোনার কেল্লা আচ্ছা তারপরে নেক্সট কি আছে এইরকম প্রচুর জিনিস যত দেখবো এবারে এই ছিলাম রাফায়েলে এখন চলে এসেছি টিনটিনে
মুকুলধর যুদ্ধ আঁকছে, আমি যুদ্ধ দেখেছি, আমি যুদ্ধ দেখেছি। এবং এদিকে বাঁদিকে যে ছবিটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে কিং অটোকার স্ক্রিপ্টার টিনটিন, এবং তার মধ্যে ওই যুদ্ধের দৃশ্যটা আঁকা আছে। এবং সেইখানে যে সমস্ত ক্যারেক্টার গুলো রয়েছে, তাদের যে পশ্চার গুলো রয়েছে, তাদের যে মুভমেন্ট গুলো রয়েছে, আমি জাস্ট তার সঙ্গে একটা মুকুলধরের আঁকা ছবির কম্পারেটিভ স্টাডি করেছি। আমি কিছুই বলতে চাই না, যা দেখার ভিজুয়াল আর্টের ক্ষেত্রে যেটা সুবিধে সেটা হচ্ছে আমি বললেই বিশ্বাস করতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। এই ভিজুয়ালটা দেখলেই বোঝা যাবে যে মানে মানে একটা ফিল্ম তৈরি করছেন, সেখানে যামিনী রায় রয়েছে, সেখানে রাফায়েলের স্কুল অফ এথেন্স রয়েছে, সেখানে টিনটিনও রয়েছে। হ্যাঁ, মানে যে কোনো ভিজুয়াল রিসোর্স যা, এবং আমরা জানি যে সত্যজিৎ ওয়াজ এ গ্রেট ফ্যান অফ টিনটিন আরজে, এন্ড হি ইউজ টু কালেক্ট দ্য টিনটিন কমিক্স ফ্রম দ্য বিগিনিং, যখন ইংরেজিতে টিনটিন আসেনি তখন থেকে উনি টিনটিন কালেক্ট করতেন বিদেশে গেলে। তো এই হচ্ছে তার একটা এক্সাম্পল। এছাড়াও আরো আছে, আমি আর আজকে এখানে দেখাচ্ছি না। ল্যান্ড অফ দ্য ব্ল্যাক গোল্ডে আমরা দেখতে পাবো আবদুল্লাহ আর ডাক্তার মুলার মরুভূমিতে যখন যাচ্ছে, তার সঙ্গে মুকুল এবং ডাক্তার হাজরা, ডাক্তার হাজরার সঙ্গে ডাক্তার মুলারের চেহারার অদ্ভুত মিল, এ সমস্ত অনেক কিছু আছে। এবং আবদুল্লাহকে যদি মুকুল ধরে নেওয়া যায়, ডাক্তার মুলারকে ডাক্তার হাজরা ধরে নিলে দেখা যাবে সেখানেও মরুভূমি, মানে সব মিলিয়ে অনেক কিছু আছে। আমি ওসব আলোচনায় আর যাচ্ছি না, এটা একটা দেখালাম। আর নেক্সট, হ্যাঁ, এইবারে আমরা চলে এলাম জয় বাবা ফেলুনাতে, একেবারে মগনলাল মেঘরাজের বাড়িতে, যেখানে অর্জুন হচ্ছে তার অর্জুন তার সার্কাস দেখাচ্ছে। সার্কাস কথাটা একদম উল্লেখ করাই আছে যে রাজার প্রাইভেট সার্কাস ছিল, অর্জুন সেখানে খেল দেখাতো, এখন আমার সার্কাসে দেখায়, আসুন আঙ্কেল। তো এই হচ্ছে অর্জুনের সেই সাক্ষুর খেলা, এবং এই দৃশ্যটা তো সকলের মনে চিরকালের মতো গেঁথে আছে। আমি যেটা দেখছি সেটা হচ্ছে পিছনের দেওয়ালে যে ছবিটা ঝুলছে, ওই ছবিটা কি, ওই ছবিটা ওখানে কেন? মগনলাল মেঘরাজের যেখানে গদি তার পিছনে আমরা প্রচুর ঠাকুর দেবতার ছবি টাঙানো আছে দেখতে পাই, উইচ ইজ অ্যাজ ইউজুয়াল যে ওই ধরনের একটা সিকোয়েন্সে ওটা থাকবেই, কিন্তু উল্টো দিকের দেওয়ালে এই পেইন্টিংটা এলো কিভাবে, এবং এটা কি, এটা কোথা থেকে এলো, এবং সেইটা জানতে গেলে আমাদের তার আবার একটা গল্প আছে, সেই গল্পটা আমি একটুখানি খুব সংক্ষেপে বলছি। গো টু দ্য নেক্সট স্লাইড। সো দিস ইজ আ পেইন্টিং বাই স্যার এডউইন ল্যান্সার, এবং এই এডউইন ল্যান্সার ছিলেন রয়্যাল পেইন্টার, এবং প্র্যাকটিক্যালি এই ছবিটা আঁকার জন্যই ওকে নাইটহুড দেওয়া হয় অ্যাকচুয়ালি। স্যার উপাধিটা উনি পেয়েছিলেন এই ছবিটা একেই। হ্যাঁ, আমাদের মগনবাবুর একটা ইয়ে আছে না, টঙ্কা বাড় যায়গি তুমারি, তো এডউইন ল্যান্সারেরও তাই হয়েছিল। মানে এডউইন ল্যান্সার ছিলেন রয়্যাল আর্টিস্ট, এবং কুইন ভিক্টোরিয়ার কোর্টে উনি পেইন্টার ছিলেন, এবং এই ছবিটা আঁকার পরে উনি নাইটহুড পেয়েছিলেন আর কি। তো বেসিক্যালি যেটা হয়েছিল যে ওই সময় ভ্যান আম্ব্রো বলে একজন ইটালিয়ান সার্কাস খেলোয়াড় লন্ডনে এসেছিলেন সার্কাস দেখাতে, তিনি ওই বাঘের খাঁচার ভেতরে ঢুকে বসে থাকতেন, এবং সেইখানে ওর পোষা বাঘ সিংহ তার সঙ্গে ওই ভেড়ার বাচ্চা সব একসঙ্গে শান্তিপূর্ণ একটা সহাবস্থান করতো, কেউ কাউকে অ্যাটাক করতো না, এবং এইটা ছিল ওর সার্কাসের খেলার একটা পার্ট। এবং এই যে মগনলালের ঘর, এবং সেখানে বাঘে গরুতে এক ঘাটে জল খাওয়ার একটা কন্টেক্সট, এবং একেবারে বাঘের খাঁচার ভেতরে গিয়ে ঢুকে পড়ার ব্যাপার, এই সমস্ত কিছু জিনিসগুলো এই ছবিটার মধ্যে আছে। এবং এই ছবিটার একটা রেপ্লিকা আমরা দেখতে পাচ্ছি যে সত্যজিৎ রায় ঝুলিয়ে দিয়েছেন মগনলাল মেঘরাজের ঘরে, এবং সার্কাসও আছে। হ্যাঁ, সার্কাস আছে, যেভাবে বসে আছে মগনলালও প্রায় তাকিয়াতে ওরকম ভাবেই বসেছিল। সব মিলিয়ে মানে এই ছবিটা একটা সিনপসিস আর কি, মানে প্রায় মগনলালের ঘরে যা যা ঘটতে যাচ্ছে, সেই লোকটা, সবকিছুর যেন একটা ভিজুয়াল সিনপসিস হচ্ছে এই ছবিটা। এই ছবিটা
And the interesting part is Ray is never explaining all this. I found this painting accidental. Upendra Kishore. এইবারে আমরা আরেকটা এইবারে আমরা যেটা হলো সেটা হচ্ছে যে আমরা ফিল্মের রেফারেন্স ছেড়ে একটু ইলাস্ট্রেশনের দিকে যাব, একটু গল্পের দিকে যাব, সত্যজিৎ রায়ের লেখা গল্পগুলোর দিকে যাব। এবং এখানে আমরা দুজন ক্যারেক্টারকে দেখতে পাচ্ছি, একজনকে আমরা খুব ভালো করেই চিনি, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, সত্যজিৎ রায়ের ঠাকুরদা, ইউ রায় অ্যান্ড সন্সের প্রতিষ্ঠাতা, সন্দেশ পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক। এবং দ্বিতীয় যে চরিত্রটি রয়েছেন তার নাম হচ্ছে শশী হেস। এই শশী কুমার হেসের কথা বাঙালিরা খুব একটা জানে না। এই শশী কুমার হেস ছিলেন বাংলার একটি বর্ধিষ্ণু পরিবারের সন্তান। তিনি ছবি আঁকা শিখতে রোমে যান, রয়্যাল একাডেমিতে। সেখানে তিনি ছবি আঁকা শেখেন এবং তিনি যখন ছবি আঁকা শেখেন সেই সময় এক ফরাসি মহিলার সঙ্গে তার প্রেম হয় এবং সেই ফরাসি মহিলাকে নিয়ে রোমে ছবি আঁকা শেষ করে তিনি ফিরে আসেন কলকাতায়। এসে তিনি ওঠেন তার সবথেকে ক্লোজ বন্ধু যে তার বাড়ি, সেই বন্ধুর নাম হচ্ছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। এবং ব্রাহ্ম সমাজে অনুষ্ঠান করে শশী হেস এবং সেই ফরাসি মহিলার বিয়ে হয়। এবং সেদিনকে বরপক্ষ গিয়েছিলেন উপেন্দ্র কিশোরের বাড়ি থেকে আর কনে পক্ষ এসেছিলেন জগদীশচন্দ্র বসুর বাড়ি থেকে। লেডি অবলা বসুর বাড়িতে ছিলেন হচ্ছে সেই ভদ্রমহিলা, ফরাসি ভদ্রমহিলা। এবং শশী হেস এবং সেই ফরাসি ভদ্রমহিলার বিয়ে হয় এবং তারপরে শশী হেস ভারতবর্ষের বিভিন্ন প্রিন্সলি স্টেটে ঘুরে ঘুরে রাজা মহারাজাদের পোর্ট্রেট আঁকতেন। এবং আমি যেখানে থাকি সেই বড়দাতেও উনি এসেছিলেন, মহারাজা সায়াজিরাও গায়কোয়াড়ের কাছে। এবং তখন বরোদা কলেজের প্রিন্সিপাল হচ্ছেন অরবিন্দ ঘোষ এবং অরবিন্দ ঘোষের সঙ্গে শশী হেসের খুব একটা ক্লোজ বন্ধুত্ব হয়। তিনি অরবিন্দ ঘোষের একটা পোর্ট্রেটও এঁকেছিলেন, সেই পোর্ট্রেটটা এখন কোথায় হোয়ার অ্যাবাউট জানা যায় না, আমি অনেক খোঁজ করেছি, আমি খোঁজ পাইনি। আর তাছাড়া উনি মহারানী চিমনাবাই, মানে যিনি সায়াজিরাও গায়কোয়াড়ের ওয়াইফ, তারও পোর্ট্রেট করেছিলেন। এইবারে কিছুদিন পরে শশী হেস আবার বিদেশে ফিরে যান এবং আশ্চর্যজনকভাবে বিদেশে ফিরে যাওয়ার পরে এই ভদ্রলোকের আর কোনো ট্রেস পাওয়া যায়নি। মানে এই ভদ্রলোক কতদিন জীবিত ছিলেন, কোথায় ছিলেন, কবে মারা গেলেন, এই কিছুই আর জানা যায়নি। মানে শশী হেসের জীবনের ওই প্রথম অংশের ইতিহাসটাই জানা যায়, তারপরে ওর জীবনের শেষ অংশটা আর জানা যায় না। তো এই হচ্ছেন শশী হেস, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বন্ধু। এইবারে আমরা চলে যাব টিন্টোরেটো যিশু গল্পে। সেখানে চন্দ্রশেখর নিয়োগী, বৈকুণ্ঠপুরের জমিদার পরিবারের সন্তান, তিনি রোমে যাচ্ছেন, গিয়ে ইটালিয়ান একটি মেয়ে কার্লা কাসিনি তাকে বিয়ে করছেন এবং তারপরে তিনি দেশে ফিরে আসছেন। দেশে ফিরে এসে তিনি দেশীয় রাজা মহারাজাদের ছবি আঁকছেন, যেভাবে তিনি ভূদেব সিং এর ছবি আঁকতে গিয়েছিলেন, যেখানে ফেলুদারা পরে যায়। এবং তারপরে তিনি সন্ন্যাসী হয়ে চলে যান এবং তারপরে আর কোনো খবর পাওয়া যায় না, মানে তিনি জীবিত না মৃত্যু কিছুই জানা যায় না। এবং সেই লোকটির নাম হচ্ছে চন্দ্রশেখর নিয়োগী, বাংলায় চন্দ্র মানেও যা, শশী মানেও তা। এবং শশী হেস হচ্ছেন সত্যজিৎ রায়ের দাদুর একজন খুব ক্লোজ ফ্রেন্ড। তো এই হচ্ছেন চন্দ্রশেখর নিয়োগী টিন্টোরেটো যিশু গল্পের। তো এইরকম ব্যাপার স্যাপার আর কি আছে, মানে কোনোটাই তো আকাশ থেকে পড়ে না, একটা মানুষের চিন্তা ভাবনার মধ্যে যেগুলো থাকে সেগুলোর পিছনে আরো অনেক রকমের ইতিহাস, অনেক রকমের এলিমেন্টস লোকানো থাকে আর কি। তো যখন আমি শশী হেসের বায়োগ্রাফিটা পড়ছি, যেটা অনেক পরে, টিন্টোরেটো যিশু আমি পড়েছি 1983 সালে, যে বছর বইটা বেরোয় সেই বছর, কিন্তু অনেক পরে আমি যখন শশী হেসের বায়োগ্রাফি পড়ছি তখন আমি অবাক হয়ে ভাবছি যে আরে এ তো চন্দ্রশেখর নিয়োগীর সঙ্গে হুবহু মিলে যাচ্ছে। তারপরে আমি খোঁজ করতে গিয়ে দেখতে পাচ্ছি যে আরে এই ভদ্রলোক তো উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর খুব ক্লোজ ফ্রেন্ড ছিলেন। তো এই হচ্ছে ব্যাপার। তার মানে এই এই রিয়েল লাইফ চরিত্রগুলো ওনার ক্যারেক্টারাইজেশনের সময় ফিরে ফিরে এসেছে। এক্স্যাক্টলি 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 সব ক্যারেক্টারই যে বানানো এরকম নয়, তার মধ্যে ডেফিনেটলি কিছু ফিকশনাল এলিমেন্ট আছে, কিন্তু মূল চরিত্র যেটা সেটা কিন্তু
মানে শশী হেস কিন্তু এক্সিস্ট করতেন। তো এই হচ্ছে চন্দ্রশেখর নিয়োগীর চরিত্রটা তৈরি করার পিছনের ইতিহাসটা। ঠিক আছে, এবারে নেক্সট ছবিটা, সত্যজিৎ রায় বিনোদ বিহারি মুখোপাধ্যায়কে নিয়ে একটা ডকুমেন্টারি ফিল্ম করেছিলেন যার নাম হচ্ছে দ্য কিনারায়, এবং বিনোদ বিহারি মুখোপাধ্যায় হচ্ছেন সত্যজিৎ রায়ের মাস্টারমশাই ছিলেন শান্তিনিকেতনে। এবং এই ইনারাই ছবিতে, ইনারাই ছবিটা ছাড়াও সত্যজিৎ রায় বিনোদ বিহারি মুখোপাধ্যায়ের একটা ইন্টারভিউ নিয়েছিলেন। সেখানে বিনোদ বিহারি মুখোপাধ্যায়কে উনি জিজ্ঞেস করেছিলেন যে ব্লাইন্ডনেসের এক্সপিরিয়েন্সটা কেমন, কারণ বিনোদ বিহারি মুখোপাধ্যায় একটা বয়সের পরে কমপ্লিটলি ব্লাইন্ড হয়ে গিয়েছিলেন, এবং ব্লাইন্ডনেস সম্পর্কে ওর এক্সপিরিয়েন্সটা কি সেটা সত্যজিৎ রায় জানতে চেয়েছিল। এবং সেইখানে বিনোদ বিহারি মুখোপাধ্যায় একটা অসাধারণ কথা বলেছিল। উনি বলেছিলেন যে স্পেসটা হয়ে যায় একটা ঘন বস্তু, স্পেসটা একটা সলিড অবজেক্ট হয়ে যায়, কারণ আমি তো দেখতে পাচ্ছি না স্পেসটাকে, সেটাকে সরিয়ে সরিয়ে সামনে এগোতে হয়। স্পেসটা হয়ে যায় একটা ঘন বস্তু এবং সেটাকে সরিয়ে সরিয়ে সামনে এগোতে হয়, এবং এই যে স্পেসটা একটা ঘন বস্তু হয়ে যাচ্ছে এবং সেটাকে সরিয়ে সরিয়ে সামনে এগোতে হচ্ছে, এই ব্যাপারটাকে সত্যজিৎ রায় অদ্ভুতভাবে একটা ভিজুয়ালাইজ করলেন। সেটা হচ্ছে উনি স্পেসের মেটাফার হিসেবে একটা পর্দা ব্যবহার করলেন, দরজায় একটা পর্দা, এবং আমরা ইনারাইতে দেখব যে বিনোদ বিহারি এরকম পর্দাটা হাত দিয়ে সরিয়ে ঘরের মধ্যে এসে ঢুকলেন। ওইটাই হচ্ছে ওই স্পেস, একটা ঘন বস্তু এবং সেটাকে সরিয়ে সামনে এগোনোর যে ব্যাপারটা সেইটা হচ্ছে উনি ওইভাবে ওখানে রিপ্রেজেন্ট করছে। এইবারে আমরা নেক্সট স্লাইডটাতে যাব। নেক্সট স্লাইডে আমরা দেখতে পাচ্ছি দুটো ইমেজ আছে, একটা হচ্ছে বিনোদ বিহারির সেই ভিজুয়ালটা যেখানে উনি পর্দাটা সরিয়ে ঘরের মধ্যে এসে ঢুকছেন। আশ্চর্যের ব্যাপার হচ্ছে তার 8 বছর বাদে 1980 সালে যখন গোলকধাম রহস্যের ইলাস্ট্রেশন করছেন, গোলকধাম রহস্য ফেলুদার গল্পটা লিখছেন এবং তার ইলাস্ট্রেশন করছেন, সেখানে একজন অন্ধ বৈজ্ঞানিকের ক্যারেক্টার আছে, তার নাম হচ্ছে নিহার দত্ত, যার ল্যাবরেটরিতে একটা ব্লাস্ট হয়ে যার চোখ দুটো নষ্ট হয়ে যায়। এবং নিহার দত্ত যখন ফার্স্ট গল্পে অ্যাপিয়ার করছে, মানে ফেলুদাদের সঙ্গে যখন তার প্রথম দেখা হচ্ছে, সেইখানে উনি যখন ইলাস্ট্রেশনটা করছেন সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে নিহার দত্ত হচ্ছে পর্দাটা সরিয়ে ঘরে ঢুকছেন, সামনাসামনি আঁকলেও তো হচ্ছে। এখানেও আমরা দেখছি একেবারে ঠিক বিনোদ বিহারি যেভাবে পর্দা সরিয়ে ঘরে ঢুকলেন সেভাবেই নিহার দত্ত ওই পর্দাটা সরিয়ে ঘরে ঢুকছে। এবং ওই যে বিনোদ বিহারীর কথাটা ব্লাইন্ডনেস সম্পর্কে, যে স্পেসটা হয়ে যায় একটা ঘন বস্তু এবং সেটাকে সরিয়ে সরিয়ে সামনে এগোতে হয়, ওই ব্যাপারটা সত্যজিতের সাবকনশাসে রয়েছে। এবং যখন নিহার দত্তের ক্যারেক্টারটা নিয়ে উনি কাজ করছেন, সেখানে ওই ফার্স্ট টাইম যখন নিহার দত্ত অ্যাপিয়ার করছে, তার বসার ঘরে এসে ঢুকছে ফেলুদাদের সঙ্গে দেখা করতে, সেখানে এক্স্যাক্ট উনি ওই মুহূর্তটা আঁকছেন যে ওই পর্দাটা সরিয়ে উনি ঘরে ঢুকছেন, মানে স্পেসটা একটা ঘন বস্তু সেটাকে ছড়িয়ে উনি সামনে এগোচ্ছে। এবং এইখানে হচ্ছে ইনারাই এবং ফেলুদার গল্পের ইলাস্ট্রেশন দুটোতেই ওই ব্লাইন্ড ম্যানের যে রিপ্রেজেন্টেশন সেই দুটোর মধ্যে একটা অদ্ভুত মিল কানেকশন হচ্ছে। এবং এটা আমি মনে করি যে সত্যজিৎ রায় খুব কনসিয়াসলি করেছেন, কারণ ওর মাথায় ওইটা ছিল যে একটা ব্লাইন্ড ম্যানকে শুধু কালো চশমা পরিয়ে রিপ্রেজেন্ট করা যায় না, তার সঙ্গে আরো কিছু এলিমেন্ট লাগে। তো এখানে উনি সেই ব্যাপারটাকে ইউজ করেছেন। নেক্সট, হ্যাঁ, এ তো গেল বিনোদ বিহারি। এখান থেকে আমরা একদম চলে আসছি একেবারে পপুলার আর্ট ফর্মে, বাসের গায়ে লেখা মা অন্নপূর্ণা, ঠাকুর দেবতার, আপনি কালীঘাট চলে যাবেন, কি তারকেশ্বর, জয় বাবা বিশ্বনাথ, জয় বাবা তারকনাথ, জয় মা সন্তোষী, জয় মা রক্ষাকালী, এবং এই প্রত্যেকটা লেখাই হচ্ছে ওই রকম আর্চের মতো করে লেখা, কেননা ওই আর্চের কনসেপ্টটার সঙ্গে হিন্দু দেবদেবীর একটা মানে অবভিয়াস কানেকশন আছে, সেটা হচ্ছে ওই আর্চটা
একটা তো চালচিত্র যেটাকে বলে সেই চালচিত্রের ব্যাপারটাকে রিপ্রেজেন্ট করে, এবং সেকেন্ডলি ইউরোপিয়ান আর্টে হেলো জিনিসটা মাথার ওপরে থাকে, গোল হেলো। হ্যাঁ, আর আমাদের হিন্দু মিথোলজিতে সেটা মাথার পিছন দিকে একটা সার্কেলের মতো জিনিস থাকে। তো এটা হচ্ছে ওই ওই হেলোটাও, মানে একটা মানুষ যে শুধু মানুষ নয়, তার মধ্যে যে একটা দেবত্ব আছে, তার মধ্যে একটা দৈবী ক্যারেক্টার আছে, সেই ব্যাপারটাকে রিপ্রেজেন্ট করার জন্য হচ্ছে ওই আর্চের ফর্মে লেখাটা হয়। মা অন্নপূর্ণা কথাটা বাসের গায়ে সোজা করে লিখে দিলেও কিছু অসুবিধে ছিল না, কিন্তু মা অন্নপূর্ণা তো আর মানে যে কোনো একটা কিছু নন, উনি একজন দেবী। সুতরাং উনি যে দেবী সেটা কি করে বুঝবো, ওই চালচিত্রের মতো করে তখন সেটা লেখা হচ্ছে মা অন্নপূর্ণা। দ্য ভেরি মোমেন্ট ইউ লুক অ্যাট দ্যাট টেক্সট ইউ রিয়েলাইজ দিস হ্যাজ সামথিং কানেক্টেড উইথ দ্য স্পিরিচুয়ালিটি উইথ সাম হেভেনলি থিং। এটা আট দশটা সাধারণ ক্যারেক্টারের মতো নয়। এবং I was wondering one thing, incidentally the bas graffitis that we have here, they are more kind of current pictures because this kind of pattern is seen these days. So was this arch pattern of design also prevalent 40 years earlier? I think so because I can clearly remember a picture of Lord Shiva that was bought by my mother from Tarokeshwar long back when I was a little child, and it was written Joy Baba Taroknath exactly in the same pattern. Okay. And I'm talking about 70s, mid-70s, you know, when I was a little child, and I can remember that picture very well because it was in our Thakur Ghar for maybe next 20 years. Okay. So it was there. It was there and it is still there. So when Ray is writing Joy Baba Felunath, we have to understand the context also, like Lal Mohan Babu is saying Joy Baba Vishwanath because he is very tensed and he sort of trying to take help from the god. And then Feluda reminds him that I am with you. So then Lal Mohan Babu changed the idea and he says Joy Baba Felunath. And then Feluda says that's better. So সেখানে মানে সত্যজিৎ রায় একটা এরকম মেসেজও দিচ্ছেন যে মানে সমস্ত সময় বিপদে শুধু ভগবানকে ডাকলে হয় না, সেখানে মানুষের শক্তির ওপরেও একটা বিশ্বাস রাখতে হয়। মানুষ যদি তার নিজের ক্ষমতার ওপর বিশ্বাস না রাখতে পারে, শুধু ভগবানকে ডেকে সেটা আটকানো সম্ভব নয়। মানুষ যদি মনে করে যে সে সোশ্যাল ডিস্টেন্সিং মানবে না, সে মাস্ক পরবে না, হ্যাঁ শুধু ঠাকুরদের তাকে পুজো আচ্ছা করলেই করোনা চলে যাবে, সম্ভব নয়। Incidentally, just আমার মনে পড়লো, the dagger scene, both in the dagger scene and in the last sequence where Feluda is finally catching Moganlal, the way the daggers were being thrown was also in an arch, and the revolver, I mean the bullets all bullet also pattern. Hit the wall in a arch. Exactly. And I don't want to go to that interpretation because that will become very controversial. I have my own interpretation, and I think Ray was not that innocent that he... I'm sure he was not. He was definitely not. He was very well aware about what he's showing and what message he is sending. He wants to convey. Absolutely. So this is Joy Baba Felunath, where you can make out that Ray is somewhere, you know, telling you that you have to believe in human being. If there is a God, then that is there within the human being. You cannot just believe God in that way, you know. You have to have a trust on human being as well. So that's right. How I find this image, you know. Ah,
मोहे लागे लगन गुरु चरणन की, मोहे लागे लगन गुरु चरणन के, मोहे लागे लगन गुरु चरणन के, चरण बिना अब कछु नहीं भावे, चरण बिना अब कछु नहीं भावे, जग माया सब सपनन के, जग माया सब सपनन के, मोहे लागे लगन गुरु चरणन के, मोहे लागे लगन गुरु चरणन के, मोहे लागे लगन गुरु चरणन के. दिस इज अनदर अमेजिंग इलस्ट्रेशन बाय रे from another Professor Shonku story, which is called Ashchor Jontu. And in this story, we can see for the first time the Boithakkhana of Professor Shonku. And we can see a painting hanging just behind Shonku. And the most interesting part is, I was quite amazed with that painting because the treatment and the visual is very familiar to me because it is quite close to of a painting of a great painter, American abstract expressionist painter of 40s. His name was Jackson Pollock. And eventually I come to know that this is nothing but a part of a painting by Jackson Pollock, which is called Autumn Rhythm. It's a huge painting. Ray used one part of that painting, like he just cutted it off from some magazine and collaged it into his illustration. And I guess it is from the Life magazine. I'm not sure. But in Life magazine, there was a big story on Jackson Pollock and a lot of reproductions of his works were printed. So it is highly possible that Ray have cutted a part of that from Life magazine and pasted it on the, but I'm not sure. This is, I guess. So now the whole question is like, why all on a sudden, a Jackson Pollock painting appears in the Professor Shonku's Boithakkhana. And the answer is very interesting because আমরা যদি জ্যাকসন পোলকের ছবির কনসেপ্টটা নিয়ে দেখি তাহলে আমরা জানতে পারবো যে জ্যাকসন পোলকের যে পেইন্টিং স্টাইল সেটাকে বলা হয় অ্যাকশন পেইন্টিং। অ্যাকশন পেইন্টিং ইন দ্য সেন্স উনি ইজেলে ক্যানভাস লাগিয়ে ছবি আঁকতেন না, উনি ক্যানভাসটাকে মাটিতে বিছিয়ে দিয়ে তার ওপর দিয়ে হেঁটে চলে বেড়াতেন এবং ওপর থেকে কালারটাকে ড্রিপ করতেন ক্যানভাসের ওপরে। মানে ওনার কোনো পেইন্টিং এই ব্রাশটা সরাসরি সারফেসে টাচ করছে না, উনি কালারটা একটা ডিস্টেন্স থেকে ড্রিপ করছেন ক্যানভাসের ওপরে, এবং এই কারণে জ্যাকসন পোলককে বলা হতো জ্যাক দ্য ড্রিপার। তো এবারে এই জ্যাকসন পোলকের কাজের মূল কনসেপ্টটা হচ্ছে যে জ্যাকসন পোলক বলছেন যে সৃষ্টির কোনো আদি অন্ত বলে কিছু নেই, সৃষ্টি কোথা থেকে শুরু হলো আর কোথায় গিয়ে শেষ এটা কেউ জানে না, এটা একটা মহাজাগতিক বিষয়। মহাকাশ যেমন কোথায় শেষ আর কোথায় শুরু কেউ জানে না, এটা একটা এন্ডলেস একটা অনন্ত বিষয়, সৃষ্টি জিনিসটাও তাই। এবং ওই যে মহাজাগতিক বিষয়ের ব্যাপারটা, ওইটা জ্যাকসন পোলক তার ছবির মধ্যে ধরতে চাইতেন। উনি বলতেন যে আমার ছবি দেখলে কেউ বুঝবে না যে আমার ছবি কোথায় শুরু আর কোথায় শেষ, আমার ছবিটা হচ্ছে মহাকাশের মতো, মহাজাগতিক বিষয়ের মতো, তার শুরু শেষ কিচ্ছু নেই, তার শুরু শেষ কিচ্ছু নেই, আদি অন্ত কিচ্ছু নেই। So does this painting then represents Mahakash for Shonku? You may say Mahakash. Shonku's story is Shonku's diary. এবং সেই ছবিটা এসে লাগছে শঙ্কুর বৈঠকখানায়। এবং শঙ্কুর ব্যাকগ্রাউন্ডটা তো তাই, শঙ্কুর যে জানার ইচ্ছে, তার যে সারা জীবনের সাধনাটা সেটা তো তাই, তার তো কোনো আদি অন্ত কিছু নেই,
জানার তো কোনো শেষ হয় না, জানাটাও তো ওই মহাকাশের মতোই, মহাবিশ্বের মতোই আদি অন্তহীন। এবং টকিং অফ শঙ্কু, আই হ্যাভ মাই নোন নিউটন আউট হিয়ার। ইয়েস, ক্যান বি হ্যাভ ইট প্লিজ? সরি, ক্যান আই ব্রিং? ইয়া প্লিজ, ইউ ওয়ান্ট টু সি হার? ইয়া ইয়া অ্যাবসলিউটলি। She has just made an appearance. So talking of okay. Shonku, there is also Newton. So this is the Newton. Yeah. So this is the significance, you know, like that's how a Jackson Pollock painting suddenly appear in Shonku's drawing room, and you can connect it with Jackson Pollock in that way. Like actually, I have written an article on this also, which is titled as Professor Shonku o tar Antohin Boitokkhana. And this is there. This is the background of Shonku. From that painting, you understand the quest of Shonku. Jar kono adi onto nei, je janar kono shesh hoy na. All the Shonku stories. I mean, most of the Shonku stories deal with UFOs, extraterrestrial life. Exactly. Ebang eta ekta khub important point je Shonkur onek golpei onek kichu royeche jeta shesh porjonto explanation tar paoa jacche na, mane which is unexplainable. Yeah, to sei byapar ta ekhaneo royeche je mane ei mohajagotik bishoyer to kono explanation o paoa jay na. কাজে কাজে এই সমস্ত সেই মানে মিস্টিক ব্যাপারটা এই এই ছবিটার মধ্যে রয়েছে, এবং সেই কারণে সত্যজিৎ রায় এই জ্যাকসন পোলকের ছবিটাকে নিয়েছে শঙ্কুর বৈঠকখানায় প্লেস করেছে। হচ্ছে শঙ্কুর গল্পের একটা খুব ইম্পর্টেন্ট ক্যারেক্টার নকুরবাবু, এবং এই নকুরবাবুর ক্যারেক্টারটা হচ্ছে একটা মানে বাস্তব চরিত্র থেকে নেওয়া। সেটা হচ্ছে সেই চরিত্রটিকে আপনারা বাঁদিকে দেখতেই পাচ্ছেন, তার নাম হচ্ছে সঞ্জীব চট্টোপাধ্যায়, লেখক সঞ্জীব চট্টোপাধ্যায়। এবং লেখক সঞ্জীব চট্টোপাধ্যায় সত্যজিৎ রায়ের একটি সাক্ষাৎকার নিতে গিয়েছিলেন। এটা সঞ্জীব চট্টোপাধ্যায় নিজেই বলেছেন এক জায়গায় যে উনি সঞ্জীব চট্টোপাধ্যায় আনন্দবাজার বা দেশ পত্রিকার তরফ থেকে সত্যজিৎ রায়ের একটি সাক্ষাৎকার নিতে গিয়েছিলেন, এবং সাক্ষাৎকার এবং সত্যজিৎ রায় তো কখনো বসে থাকতেন না, উনি সাক্ষাৎকার দিতে দিতে একটা কাগজে কিছু একটা করছিলেন, এবং উনি যে কি করছেন সেটা সন্দীপ চট্টোপাধ্যায় দেখতে পাননি। উনি প্রশ্ন করছেন, সত্যজিৎ রায় উত্তর দিচ্ছেন, এবং তার সঙ্গে উনি একটা কাগজে কিছু একটা করে চলেছেন, এবং সেটা কি করছেন সেটা সন্দীপ চট্টোপাধ্যায় জাস্ট গেসই করতে পারেননি। এবং উনি পরে লিখেছেন যে যখন শারদীয়া দেশ পত্রিকাতে শারদীয়া আনন্দমেলা পত্রিকাতে নকুরবাবু ও এলডোরাডো গল্পটা বেরোলো, তখন আমি দেখলাম যে আরে তো আমার পোর্ট্রেট, এবং গল্পে সেটা নকুরবাবু হয়ে গেল। সত্যজিৎ রায় ওই সঞ্জীব চট্টোপাধ্যায়ের পোর্ট্রেটটা এঁকে নিয়েছিলেন, এবং সেটাকে উনি পরে সেটাই নকুরবাবু হয়ে গেছে। Yes, the demonstration for this. Yeah, yes, this is the last slide, and I'm culminating with this because this is the earliest example of visual art. Etar eta adbhut connection ache je eta Altamirar bison. Ami ekhono porjonto je kota art er example dekhechi tar moddhe etai bodhe sobtheke purono etai sobtheke purono. Abar ulto dik theke dekhte gele eta Satyajiter শেষ ছবি আগন্তুকে এই ভিজুয়ালটা ব্যবহার করা হয়েছিল, এবং সেখানে মনমোহন মিত্রকে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনি আর্ট স্কুলে কেন ভর্তি হলেন না, এবং তার উত্তরে মনমোহন মিত্র বলছেন যে দুনিয়ায় এমন কোনো আর্ট স্কুল নেই যে আমাকে এইরকম বাইসন আঁকতে শেখাতে পারে, যে সিং বাগিয়ে চার্জ করছে। তো এই যে বাইসন, তার যে ইম্প্যাক্ট, সেটা যে সত্যজিৎ রায়ের মনের মধ্যে কিভাবে ছিল, তারই আরেকটা এক্সাম্পল হিসেবে আমি এই ছবিটা দেখিয়ে শেষ করছি। এটা সত্যজিৎ রায়ের কোনো গল্পের ইলাস্ট্রেশন নয়, এটা হচ্ছে সত্যজিৎ রায়ের বাবা সুকুমার রায়ের লেখা একটা বিখ্যাত কবিতা, গানের গুঁতো, এবং সেখানে গ্রীষ্মকালে গান ধরেছেন ভীষ্মলোচন শর্মা, আওয়াজ ইচ্ছে হানা দিল্লি থেকে বর্মা,
সেই গানে বিশ্বলোচন শর্মার গানটা শেষ পর্যন্ত বন্ধ হয় হচ্ছে একটি ছাগলের গুঁতো খেয়ে। ছাগলটা এমন ভাবে তাকে গুঁতোয় যে বাপড়ে বলে বিশ্বলোচন একেবারে ঠান্ডা। এই হচ্ছে সেই ছাগলের ইমেজ। এবং অদ্ভুত ব্যাপার হচ্ছে সত্যজিৎ রায় বিশ্বলোচন শর্মার ইলাস্ট্রেশন করতে গিয়ে উনি বেছে নিলেন হচ্ছে ওই চার্জিং ছাগলটাকে যে গুঁতোতে যাচ্ছে, এবং সেই চার্জিং ছাগলের সঙ্গে আলতামিরা চার্জিং বাইসনের অদ্ভুত মিল। এবং বোঝা যায় যে সত্যজিৎ, হ্যাঁ, এবং ওর মাথায় ওই ব্যাপারটা রয়েছে, চার্জ করার ব্যাপারটা ওর মাথায় রয়েছে। এবং একেবারে আলতামিরা থেকে উনি চলে যাচ্ছেন সুকুমার রায়ের ছাগলে, যে কিনা গুঁতো মেরে বিশ্বলোচন শর্মার গান বন্ধ করে দিচ্ছে। আমারও বক্তৃতায় মোটামুটি এই ছাগলের গুঁতোতেই বন্ধ হলো। One thing which is very interesting is that this gentleman, Sotoye Chai, he is drawing inspirations from ancient primitive cave paintings of Altamira to modern painting like Pollock, and then Renaissance, Nandalal Bose, and of course, they were his teachers, and then Bas, graffiti, and whatnot. I mean, it's really amazing. And he's assimilating this entire repertoire into his own work. Without any forced effort, without any caution, and this is really amazing. I must tell you one more thing, that I'm just exploring a small part of Ray. Ray is like an elephant, and I'm a blind man. So whichever part I'm touching, I'm believing that is Ray, but it is not. You know, I know that there are people who are much more knowledgeable about films, about music, about many other things. I'm sure they will explore Ray from their point of view, and Ray will be rediscovered in next 100 years. You know, sure. Ray is a person who should be rediscovered for a long time, the way we are rediscovering Rabindranath till date. Rabindranathke amra ek dine to bujhte pari na, Rabindranathke ekhono bojha amader onek baki ache. Satyajit er khetreo amar mone hoy shetai shotti. এনাদের জানা আমাদের পুরাবে না। পুরাবে না, এক্স্যাক্টলি। আই ওয়াজ অলসো থিংকিং অফ দিস লাইন। দিস হ্যাজ বিন, থ্যাংক ইউ সো মাচ দেব ব্রাদার, দিস হ্যাজ বিন সাচ আ ওয়ান্ডারফুল সেশন, এন্ড উই আর অল রিয়েলি গ্ল্যাড দ্যাট দিস ইজ দ্য ফেস্টিভ্যাল বিগান উইথ দিস সেশন, এন্ড দিস হ্যাজ বিন সাচ আ ফুল সাচ আ ফুল অফ নলেজ এন্ড উইজডম, এট লিস্ট আই এম শিওর রোহিত উড এগ্রি উইথ মি, আই হ্যাভ লার্নড সো মাচ, অ্যাবসলিউটলি, এন্ড সো মাচ ইনসাইটস। This Absolutely. Was such a revelation. And I must take this opportunity. Somebody as expert in art as Deb Razda could interpret Rai's work. Absolutely. I'm sure. And someone as mad as Nilanjana Ji could actually conceive of doing such a thing. So could we have you back on stage if I may? Why can't you come on screen? Definitely. Nilanjana, please come. Okay, I'm here on popular demand, but I just don't know what to say. I'm I'm literally just speechless, or Banglai jahake bole bakko hara. I was listening to all this. I think what Deb Razda has brought is the rays. He has brought the eyes of a researcher and the eyes of an artist. And he's given us a new vision to look at Ray. Yeah, absolutely. Right. So I can only thank Deb Razda, like on behalf of Vishwabina and on behalf of Shonok and Rohini. Thank you so much, Deb Razda, for coming to this, and what can I say, educated us, given us a new vision. Enlightened us, of course. And I thank you both, Rohini and Shonok. You guys are kind of, I always think that you guys are family to Vishwabina. You are part of Vishwabina. And today on, I actually claim Deb Razda also as part of the Vishwabina family. Sure. Probably. We'll have him in the future as well, I guess. Sure. I would like to request both our moderators, both of you are practicing musicians. So why don't we end with a song? Yes. What do you think, Deb Razda? Maybe Shonokta could end the session with a song. Something which you think is relevant? Okay, I could try to. We ended the session with the Altamira painting and with a reference to Aguntuk. So I was just wondering,
if I could sing two lines from one of the mentions of Rabindra Sangeet in Agantuk, which Shotui thrice sang in his own voice, in fact. Antojane Deho Alo Mrityojan. Relevant, very relevant in the current context. Current context, yes, absolutely, very relevant. And very relevant with our session as well. It's given us yes. some lights. Yeah. Yes. Okay. Andhojane Deho Alo Mrito jane deho prah andho jane deho alo mrito jane Deho pran, tumi koruna amrito sindhu, karo koruna kananda, andho jane. Deho alo mrito jane deho pran tumi koruna amrito sindhu karo koruna kanada andho jane deho alo mrito jane deho pran ke debe alo ke debe pran er porei eta chilo. Thank you, Shona. I would like to request that whoever's watching this today, to our audience, if you have any questions for Devrajda, you do write to us and we can pass it to Devrajda. And I think he will be very happy to answer those questions for you. So I think that's it for today. I hope you all, like us, have enjoyed this session. And this is the first session of this festival, as Shonok said, so there is many more to come. So be with us and we'll see you again in another session. Thank you. Thank you. Thank you very much.